ওনার দুইটা পা এটার উপরে এটা উঠানো যায় না, এটার উপরে এটা উঠে না, আবার এটার উপর এটা এই পর্যন্ত আর যায় না। এখানে গেলেই কেয়ামত হয়ে যায়, এখানে গেলেই কেয়ামত। কেয়ামত মানে কোনো দিকে এই পাশে ঘোরা যায় না, ওই পাশে ঘোরা যায় না। পাটা একটু উপরে তোলেন, এই পর্যন্ত সীমিত হয়ে গেছে। দেখাও, এদিকে দেখাও, যে এর বাইরে আর পাটা উঠে না, রাখতেও পারি না, এখানে রাখাও যায় না। কেন রাখা যায় না? এটা উঠান। আমরা চিকিৎসা করতে করতে 4 বছর যাবত যদি একটা রোগীকে এই পর্যায়ে বসাই দিই, তাহলে বাকি জীবনটা এই রোগীরা কিভাবে চলে? চলার কোনো সুবিধা আছে? আপনার শোয়া বসা কোনো কিছু উঠা শান্তি নেই, কোনো কিছুতে শান্তি আছে? প্রচন্ড ব্যথা, শুধু পারে না, দাঁড়ায় থাকতে পারে না, দাঁড়ায় থাকা যায় না, কিছুই করা যায় না। তো যায় না বলতে ওনার পায়ের আঙ্গুল গুলাতে কোনো বোধ নাই, এখানে কোনো বোধ নাই, শক্তি নাই। আমরা ওনার চিকিৎসার জন্য নিয়েছি, আজকে আমরা ওনার চিকিৎসা শুরু করবো। আরো এখন পা এখান ধরে রাখতে পারতেছেন? জি। শক্তি পাইতেছেন? জি। হ্যাঁ, ওটা ওটা নিচে পাতল পাও পুতল নামাজ পড়বেন এবং প্রত্যেক ওয়াক্ত যদি নামাজ পড়ে থাকেন। আচ্ছা, অপরদিকে আপনার যে আজকে আমরা চিকিৎসা দিলাম, 4 বছরের মধ্যে আপনার যে চিকিৎসাটা হয় নাই, আপনি সুস্থতা বোধ করেন নাই, এখন কত পার্সেন্ট আপনার কাছে ভালো লাগে? আলহামদুলিল্লাহ, আজকে যে মানে এইগুলো করার পর এই মুহূর্তে মনে হচ্ছে 50% আমার চলে গেছে। 50% আপ। আচ্ছা, 50% বলতে গেলে এক পর্যায়ে বলতে পারতাম মানে পুরো শেষ। ওই কয়েকটা টানা গোনা পরে এই টানাগুলা এই শরীরে দাঁড়াইলে এইগুলা, তো আমি আশাবাদী দিই আপনার মানে চিকিৎসার যে সিস্টেমটা হয়তো ইনশাআল্লাহ আল্লাহ মাফ করে দিতে পারে। আল্লাহ মাফ করে দিতে পারে। আচ্ছা, খুশি তো? জি ইনশাআল্লাহ। আচ্ছা, খুশি। খোদা হাফেজ।